এখানে আমরা রংপুরের সবচেয়ে পুরাতন বটগাছ দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের মেইন আকর্ষণ বটগাছ না। আমাদের এখানে মেইন আকর্ষণ হচ্ছে স্টাম্প ভান্ডারটি। এটা সরকার অনুমোদিত স্টাম্প ভান্ডার। এটা প্রায় 1992 সাল থেকে এখানে রয়েছে। এগুলো পুরনো ভবন। স্টাম্প ভান্ডারটির বিশেষত্ব হচ্ছে এটা একটা স্টাম্প ভান্ডার, কারণ এটা একটা স্টাম্প ভান্ডার। এবং স্টাম্প ভান্ডারটা অনেক সুন্দর, কারণ এটা একটা স্টাম্প ভান্ডার, কারণ এটা সরকার অনুমোদিত স্টাম্প ভান্ডার। তো আমরা স্টাম্প ভান্ডারটা দেখতে পাচ্ছি। তো স্টাম্প ভান্ডারটা হলো স্টাম্প ভান্ডার, কারণ এটা স্টাম্প ভান্ডার, এটা ডিসি অফিসের ভিতরে স্টাম্প ভান্ডার, তাই এটাকে আমরা স্টাম্প ভান্ডার বলতে পারি। তো এই স্টাম্প ভান্ডারে একজন লোক দেখতে পাচ্ছি, কারণ এটা একটা স্টাম্প ভান্ডার, কারণ এখানে একটা লোক আছে, কারণ এটা স্টাম্প ভান্ডার। তো ধন্যবাদ।